হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল রাজমন। আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস বলে কথা আমাদের। আর আমরা এখন একটু বেরোবো বলতে আমাদের এখানে 15ই আগস্টের দিনকে মাছ ধরার একটা কম্পিটিশন হয়। বিভিন্ন জায়গা থেকে সব লোক ফোক আসে। আমাদের এখানে বাওর আছে, বাওরে মাছ ধরে, আমরা সেটাই দেখতে যাচ্ছি। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিলো বলে বেরোতে পারিনি, তাই এখন আমরা যাচ্ছি। তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যতক্ষণে তোমরা ভিডিওটা দেখবে ততক্ষণে অলরেডি 15ই আগস্ট পেরিয়ে যাবে। তাও লেট করে দেখবে, কিন্তু তাহলেও যেটা হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর মেন কথা, আমার ফার্স্ট টাইম, আমি প্রথমবার যাচ্ছি ওখানে। ও গেছে অনেকবার, কিন্তু আমি প্রথমবার যাচ্ছি। সেটাই আমারও নতুন এক্সপিরিয়েন্স, আমিও দেখতে চাই অ্যাকচুয়ালি কেমন হয়। আমি কোনোদিনও যাইনি ওখানে, মাছ ধরা দেখতে যাইনি, এমনি গেছি কিন্তু মাছ ধরা দেখতে চাই। আর আজকে স্বাধীনতা দিবস আমাদের পাড়ায়তে তোমাদের সাথে খেলা হচ্ছে। আর ওটা হচ্ছে অ্যাকচুয়ালি 15 আগস্ট হিসাবে। আর 15 আগস্ট তো এটা হচ্ছে 75 বছর পেরিয়ে 76 বছরে পা দিচ্ছে। আর আমরা এই স্বাধীনতাটা পেয়েছি অনেক দেশপ্রেমিক বা দেশবিদ যারা, তারা নিজেদের জীবনকে বলিদান দিয়ে আমাদেরকে স্বাধীনতা পাইয়ে দিয়েছে। তাদেরকে তারা আমরা অনেকই অনেক কৃতজ্ঞ আর কি, যে বাংলায় যেটাকে বলে। তাদের জন্য একটা স্যালুট। জয় হিন্দ, বন্দে মাতরম। তা চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। চলো। দেখো, আমরা চলে এসেছি পাওরে। দেখো দূরে ধরছি মাছ, বুঝতে বোধহয় পারছো না, কাছেই নিয়ে যাবো তোমাদেরকে দেখানোর জন্য। চলো, কত লোকজন। তাও বোধহয় বৃষ্টির জন্য লোকজন কম আছে না, কারণ আমি না আসলেও কেবে, আমি তো ভিডিও বা ছবি দেখেছি, প্রচুরই লোকজন থাকে আর প্রচুরই সবাই মাছ ধরে। সেই জন্যই বৃষ্টি সকাল থেকেই হচ্ছে, ওই জন্যই লোকজনটা কম হচ্ছে। দাঁড়াও, আমরা স্টে করে নিই, তারপরে ওদেরকে দেখাচ্ছি। ওকে, এই দেখো সব তাঁবু টাঙিয়ে মাচা করে সব মাছ ধরছে। বৃষ্টির প্রাথমিক প্রস্তুতি পর্ব নিয়েই বসেছে ওরা। দেখতে পাচ্ছ তো লোক সব বসে রয়েছে, ছিপ ফেলে মাছ খেলেই মাছ তুলে নেবে টপাস করে। ওই দেখো দূরে, আমরা এখন ওই জায়গায় যাব। তা চলো যাওয়া যাক। এই দেখো কত লোক সব দাঁড়িয়ে মাছ ধরা দেখছে। আমরা এখনো দাঁড়ানোর জায়গা পর্যন্ত পাচ্ছি না, এতটাই ভিড় এখানে। আমরা চলে এসেছি বাওরে, দেখতে পাচ্ছ মাছ ধরা দেখতে। আর এই যে আমার সেই যে আগের দিনকে সে মাস্টার যার গান শুনেছিল তোমরা, আর ওই যে হচ্ছে আর একজন যে আমাকে পিচের বিরিয়ানি খাইয়েছিল বিনা নিমন্ত্রণে। এ দেখো মাছকে খাওয়ানোর জন্য কত খাবার অ্যারেঞ্জমেন্ট করেছে, দেখতে পাচ্ছ কত রকমের খাবার। আমি অত খাবারের নাম জানি না, অন্তত দেখতে পাচ্ছি এটা নারকেল তেলের শিশি, ঘিয়ের বোতল রয়েছে, আর অনেক অনেক খাবার রয়েছে। ওই দেখো দূরে গাছের শ্যাডোটা বাওরের জলে পড়ে, জলটা কত সুন্দর দেখতে লাগছে। আর তার থেকেও বেশি ভালো লাগছে আমাদের জাতীয় পতাকা উঠছে বলে। আর ওখানে দুজন লোক বসেও মাছ ধরছে। এই যে আমরা এখন বাওরের পাত ধরে আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ সামনেও অনেকে মাছ ধরছে, আমরা সেখানে যাব। আর এই দেখো মাচা বানিয়ে ছাতা নিয়ে বসে মাছ ধরছে সবাই। দেখো ছিপে টোপ গেঁথে বসে রয়েছে, মাছ টোপ গিললেই মাছ তুলে নেবে। এই দেখো একটা কাকু তার ছিপে মাছের টোপ গেঁথে দাঁড়িয়ে রয়েছে, এটাকে ছুঁড়ে মারবে বলে। এটাকে মনে হয় অনেক দূরেই ছুঁড়বে। হ্যাঁ, ওই দেখো ওই দেখো ওই দেখো কত দূরে গিয়ে ছড়ে, ওই দেখো কত দূরে গিয়ে পড়লো টোপটা। এ দেখো সবাই ছিপ ফেলে ছিপের দিকে তাকিয়ে বসে রয়েছে, কারণ কখন একটা মাছ খেলেই তাকে তুলতে হবে। কারণ এটাই এখানকার কম্পিটিশান বা মজা, যে কে কত বড় মাছ তুলতে পারে। এই যে এখানে একটা ছিপে মাছ গেঁথেছে আর মাছটাকে তুলেও এনেছে, আর এটাকে ছাড়ানোর এখন চেষ্টা করছে, কিন্তু অত বড় মাছ ধরতে পারিনি, ছোট একটা মাছ ধরেছে, তাও খারাপ না।
এই যে এখানেও একজন ছিপে টোপ বেঁধে ছুঁড়ে মারলো। ওই দেখো এটা অনেকটা দূরে গিয়ে পড়েছে। এই দেখো এখানে মাছ তুলে চলে কত আনন্দ করছে। এই যে মাছটাকে ধরে নিয়ে যাচ্ছে। দেখো কত বড়শি ফেলে রয়েছে, একদম ওত পেতে রয়েছে। মাছ পাবে আর টান দেবে। একটু দেখাও না এগুলো। দেখতে পাচ্ছ মাছের খাবার সব তৈরি করছে, টোপ বানানো খাটনি। আর এই এক একটা টোপ বানাতে অনেক টাকাই খরচ, কারণ দেখতেই পাচ্ছ তোমরা এক একটা টোপে দেখো কত রকমের জিনিস দিচ্ছে, প্রচুর কিছু দিচ্ছে এক একটা টোপ বানাতে। ওই দেখো সামনে আমাদের বাওরের ব্রিজ, মানে যে ব্রিজটাতে আমরা তখন আসলাম দেখতেই পাচ্ছ। আর এই যে আমাদের বাওর দেখতে পাচ্ছ কত বড় বাওর। আর এখানে আছে প্রচুর মাছ। আর কাঠ ছিপে কটা মাছ উঠবে সেটা একমাত্র মাছই জানে, কারণ তার কাঠ ছিপের টোপ পছন্দ হবে সেটা একমাত্র সেই জানে, সেই বলতে পারে। এই যে গুটি গুটি পায়ে বাড়ির দিকে যেতে হবে, বৃষ্টি নেমে যাচ্ছে। চলো বাড়ির দিকে। আমরা এখন বাড়ি থেকে চলে যাচ্ছি, বৃষ্টির জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আমরা, তো সেই জন্য এখনো বৃষ্টি পড়ছে হালকা হালকা, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। মাছ ধরা দেখেছি, ভিজে গেছে, মাছওয়ালারাও ভিজেছে, সাথে আমরাও ভিজেছি। ওরাও শান্তিভাবে মাছ ধরছে, আমরাও শান্তিভাবে দেখতে পারি। চলো যাও যাও, বাড়ি যাই। কারণ এমনি আমরা ভিজে গেছি অলরেডি। হ্যাঁ আর দেখা যাচ্ছে না ওদেরকে, আরও আমাদের এখানে দুজন যারা ছিল বৃষ্টিতে সব হারিয়ে গেছে। বলেন কি? হ্যাঁ ওদেরকে খুঁজে পেয়েছি। বাই বাই করে দাও, এই টাটা দে, বাই বাই করে দাও। এই সুমন টাটা দে। ঠিক আছে চলো, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে কথা বলবো। এই যে আমরা বাড়িতে চলে এসেছি। আর যেই বাড়িতে এসেছি অমনি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ দেখো বৃষ্টি পুরো ওয়েদার একদম ঠিকঠাক হয়ে গেছে। এই একবার মাঠের দৃশ্যটা দেখাই, দাঁড়াও তোমাদের। এই দেখো মাঠে জল জমে গেছে বলে খেলা বন্ধ হয়ে গেছে, 15 আগস্টের খেলা। আর মাঠটা কেমন কাদা কাদা করে ফেলেছে, নিজেরা কাদা মাটি মেখে ফুটবল খেলছে। ওই যে বসে রয়েছে রাস্তায়, সব দেখো কাদা মেখে সব ভূত। গোলপোস্টটা নিচে ফেলানো, দেখো গোলপোস্টটা এদিকে এদিকে দেখো, গোলপোস্টটা এই যে ফেলানো রয়েছে নিচে। তো আমাদের আজকে মোটামুটি ঘোরা হলো ভালোই, কিন্তু ভালো দেখতেই পারিনি আমরা কিছু, সেটাই বৃষ্টির জন্য, ওই জন্য। কিন্তু তাও ঘুরতে বেরোতে যাই, আমি তো ফার্স্ট টাইম আজকে বেরোতেই পারবো না, যা বৃষ্টি যা হচ্ছিলো আজকে সারাদিন ধরে। বেরোনোর জন্যই বৃষ্টিটা কমেছিল, তারপরে আবার যেই আমরা বাড়িতে ঢুকে গেছি আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে। যদিও বেশি কিছু আমরা শেয়ার করতে পারিনি বৃষ্টির জন্য, ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তবুও যেটুকুনি দেখাতে পেরেছি ততটুকু তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগবে। ঠিক আছে, আজকে আমরা এখানেই ব্লগটা তাহলে কমপ্লিট করলাম, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, তখন ওয়েট করো। আর ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবা, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবে। ঠিক আছে, তবে আজকের মতো টাটা। আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করো, হ্যাঁ, আর শেয়ার করতেও ভুলো না, শেয়ারও করো ভালো লাগবে। যতটুকু দেখিয়েছে ততটুকু তোমাদের কেমন লাগলো সেটুকুনি জানিও। ঠিক আছে, তো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগে। বাই।